মিনা মিনা দেখ কত সুন্দর জামা আমার ভাই আমাকে বানিয়ে দিয়েছে। ওয়াও, জামাটা তো অনেক সুন্দর। দূর, হাত দিস না আমার জামাই। তোর ভাইয়াকে বলতে পারিস না এমন জামা বানিয়ে দিতে? তোরা আমার বোনকে নিয়ে এত মজা করিস কেন? মিনা, তুই মন খারাপ করিস না, তোকে আমি এর থেকে সুন্দর জামা বানিয়ে দেব। তুই আবার জামা বানাতে পারিস নাকি? তোর থেকে সুন্দর জামা বানিয়ে দেব, যা বানিয়ে দেখা। আজকে আমার যতই কষ্ট হোক, এই কাগজগুলো দিয়ে বোনের জন্য সুন্দর একটি জামা বানাতেই হবে। রাজু, তুই যে এত কষ্ট করছিস, কেউ তোর ভিডিও দেখবেই না। তোরা বেশি জানিস, ভাইয়ার ভিডিও দেখে সবাই লাইকও করে দেবে। যাক, দেখা যাবে। এই তো আমার জামা বানানো কমপ্লিট। মিনা, এবার চলে আয়। ওয়াও ভাইয়া, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। আয় তোকে পরিয়ে দেই। সাদিয়া, এবার দেখ কার জামাটা বেশি সুন্দর। ওয়াও, এটা তো দেখতে অনেক সুন্দর।